বন্ধুরা, ওয়াশিং মেশিন তো আপনারা সবাই দেখেছেন, যেটা আমরা জামা কাপড় পরিষ্কার করার সময় ব্যবহার করে থাকি। তখন কি হবে যখন একটি ওয়াশিং মেশিনের মধ্যে পাথর দিয়ে দেওয়া হবে? তখন কি পারবে ওয়াশিং মেশিন পাথর থেকে ধুয়ে পরিষ্কার করে দিতে, নাকি কিছুই হবে? তো বন্ধুরা, বেশি দেরি না করে চলুন দেখা যাক ওয়াশিং মেশিনের কি অবস্থা হয়। এক্সপেরিমেন্টটি করার জন্য একটি ওয়াশিং মেশিন নিয়ে নেওয়া হয়, যেটি চালু কন্ডিশনে ছিল। এরপর ওয়াশিং মেশিনের পাওয়ার ফুল করে দিয়ে এর মধ্যে পাথরের টুকরোটি দিয়ে দেওয়া হয়। তো বন্ধুরা, চলুন দেখা যাক ওয়াশিং মেশিনের সাথে এবার কি ঘটে। কিছুক্ষণ পরে দেখা যাচ্ছে যে ওয়াশিং মেশিনটি অনেক জোরে লাফাতে শুরু করে দিয়েছে। দেখে মনে হচ্ছে সে ড্যান্স করতে চাচ্ছে। Oh my god! Wow! এরপরে ওয়াশিং মেশিনের সাথে কি ঘটলো সেটা তো আপনি দেখতেই পাচ্ছেন। ওয়াশিং মেশিনের মোটরটি খুলে বাইরে চলে আসে, যার ফলে ওয়াশিং মেশিনের বিদ্যুৎ কানেকশনটি বিচ্ছিন্ন করে দেওয়া হয়। তো বন্ধুরা, দেখতেই তো পেলেন ওয়াশিং মেশিনের মধ্যে যখন জামা কাপড়ের বদলে ইট বা পাথর দেওয়া হয় তখন কি ঘটে সেটা তো দেখতেই পেলেন। এক্সপেরিমেন্টটি বাসায় করার একদমই চেষ্টা করবেন না। এক্সপেরিমেন্টটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।